আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ওয়ালপেপারের এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিব। অ্যাপটা দেখার পরে আপনার অবাক হয়ে যাবেন, আর অ্যাপের ইনফরমেশনগুলো দেখলে আপনি আরও অবাক হয়ে যাবেন। তো আমি প্রথমে অ্যাপটাতেই প্রবেশ করি, আর অ্যাপটা কীভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাপটাতে আসার পরে আপনার কোনো জিমেল দিয়ে লগ ইন করতে হবে না, কোনো কিছুই আপনার লগ ইন করতে হবে না। আর অ্যাপটাতে আপনি উইকলি 50 ক্রেডিট পেয়ে যাবেন। এখানে ওয়ালপেপার দেখতে পারবেন। আমি বলে দিচ্ছি, আপনারা বলবেন যে ওয়ালপেপারের জন্য আমি এত কষ্ট করব কেন। আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিব, এই ইনফরমেশনগুলো দেখলে আপনারা জাস্ট রিয়েলাইজ করতে পারবেন যে অ্যাপটা কী পরিমাণ জনপ্রিয় এবং কেন কি হচ্ছে। তো আমি আপনাদেরকে প্রথমে কয়েকটা ওয়ালপেপার দেখাই। দেখেন, এটা হচ্ছে ওয়ালপেপার। আমি অ্যাপটাতে চলে আসলাম। অ্যাপটাতে চলে আসার পরে আপনাদের অ্যালাউ চাইবে, জাস্ট এইটুকুই। দেখেন ওয়ালপেপার। তো এইটা কিন্তু আপনার ফোনে সেট করতে পারবেন ইজিলি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, আপনার যেটা পছন্দ হয় সেটাই কিন্তু আপনি নিতে পারবেন। এখান থেকে কোনো সমস্যা নেই এবং কোনো রকম আপনার টাকা পেড করতে হয় না। তো আমরা এখান থেকে বেরিয়ে আসলাম। এখন আমরা যদি ক্যাটাগরিতে যাই, তারপরে এখান থেকে আপনার দেখেন যে হাজার হাজার লাখ লাখ মানে এক একটার ভিতরে আপনি যদি দেখেন তাহলে আপনি আরও অবাক হয়ে যাবেন যে এটা আসলে কিভাবে এত সুন্দর করে সাজানো। তো আমি ট্রেন্ডিংয়ে যদি যাই, এখান থেকে আপনি ভিডিও সহও কিন্তু আপনি সেট করতে পারবেন। দেখেন, বর্তমানে কিন্তু যেহেতু রমাদান চলে আসছে, এজন্য দেখেন যে রমাদানের এইগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে। তো আপনি এখান থেকে যেটা খুশি সেটা ব্যবহার করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওর মতন, ইউটিউবে প্লের মতন এটা কিন্তু এটা কিন্তু একটা ভিডিও। তো আমি ভিডিওটা প্লে করছি না, কারণ একটা অ্যাড দেখতে হবে। ভিডিওটা প্লে করলে একটা অ্যাড দেখতে হবে, আর না হয় কোনো অ্যাড দেখতে হয় না। তো এখানে দেখেন যে আপনি চাইলেও কিন্তু এখানে অ্যাকাউন্ট খুলতে পারেন এবং আপনার নিজের কোনো ডিজাইন এখানে আপলোড করতে পারেন। যারা ওয়ালপেপার হিসেবে ব্যবহার করলে আপনিও কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমি সেই প্রসেসটা দেখাচ্ছি না, কারণ আপনারা ইনকাম করতে চাচ্ছেন না আমার যতটুকু ধারণা। তারপরে এখান থেকে তো আমি দেখালামই। তো আমি যে কোনো একটা সেট করে আপনাদেরকে দেখাই। তারপরে আমি এখানে স্পোর্টে গেলাম। তো এখান থেকে দেখেন আপনারা যেটা পছন্দ, এখান থেকে মেসিকে আমি সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে ডাউনলোডে ক্লিক করলাম আমি। তারপরে সেট ওয়ালপেপারে ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি সেট হয়ে যাবে। তারপর সেট লক স্ক্রিন, মানে আপনার ফোনটা যখন বন্ধ থাকবে, যখন লক করা থাকবে, তখন কিন্তু এটা এরপরে হচ্ছে অ্যাডজাস্ট করতে পারেন, এটাকে ক্রপ করতে পারেন, অ্যাডজাস্ট করতে পারেন। আর এই ফটোটা যদি আপনার পছন্দ হয়ে থাকে, গ্যালারিতে সেভ করতে চান, তাহলে সেভ টু মিডিয়া ফোল্ডার এখানে ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে। তো আমি এটা সেট করছি না, আমি আপনাদেরকে জাস্ট বলে দিলাম। আর যেটা শুনলে আপনারা রিয়েলাইজ করতে পারবেন যে কেন আমরা অবাক হব। দেখেন যে আমি প্লে স্টোরে চলে আসলাম, জেডজি অ্যাপটা লিখে সার্চ করে দিবেন, অ্যাপটা পেয়ে যাবেন। অ্যাপটা আপনারা মনে হয় চিনেন না অনেকেই, কিন্তু অ্যাপটার নিচে গেলে দেখতে পারবেন যে অ্যাপটার রেটিং হচ্ছে 12+। এরপরে হচ্ছে রিভিউ তো দেখতেই পাচ্ছেন, 14 মিলিয়নের উপরে রিভিউ করছে। আর অ্যাপটা আপনি দেখেন যে অবিশ্বাস্য 500 মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে। মানে এটা কেমনে সম্ভব? একটা ওয়ালপেপারের অ্যাপ এত পরিমাণ জনপ্রিয় কীভাবে হয় বুঝতেছেন? যে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপের মতন এই অ্যাপটা জনপ্রিয় যে ওয়ালপেপার হিসাবে। আর আপনারা ভাবতেছেন যে যদি আমি এই অ্যাপটা ব্যবহার করি, তাহলে আমি যদি অ্যাপটা ডিলিট করে দিই, তাহলে কি আমার ওয়ালপেপার ডিলিট হয়ে যাবে? অবশ্যই না। আপনি অ্যাপটা ব্যবহার করেন একবার, আপনি যখন যে ওয়ালপেপারটা আপনার পছন্দ সেটা ডাউনলোড করে নেন ফোনে, তারপরে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। যে কোনো দিন অ্যাপটা ডিলিট করে দেন, কোনো সমস্যা নাই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি অ্যাপটা ভালো লাগে তাহলে ডাউনলোড করবেন। আসসালামু আলাইকুম।